नगर निगम के 106 वार्डों में कुछ छिटपुट घटनाओं के बीच मतदान शांतिपूर्ण हुआ। तृणमूल कांग्रेस के राज्य स्तरीय नेता और आसनसोल नगर निगम के संयोजक वी सिद्धासन दासु ने शनिवार शाम संवाददाताओं से कहा। वहीं तीन विपक्षी दलों बीजेपी के जिला अध्यक्ष दिलीप दे, कांग्रेस के जिला अध्यक्ष देवेश चक्रवर्ती और जिला वाम मोर्चा के संयोजक व CPM के पूर्व सांसद वंश गोपाल चौधरी ने आसनसोल में वोटिंग को तमाशा बताया और आरोप लगाया कि सत्ता पक्ष ने पुलिस और प्रशासन के साथ मिलकर बूथों पर कब्जा कर लिया और वोटों को लूटा। यहां लोकतंत्र और लोगों के लोकतांत्रिक अधिकारों का हनन किया गया है। तृणमूल कांग्रेस के वी सिद्धासन दासु ने कहा कि वाम शासन में और अधिक अशांति और अराजकता होती। वहीं 106 वार्डों में से कुछ वार्डों में छिटपुट घटनाएं हुई है। विपक्षी दल एक जगह गोली और एक जगह बमबाजी का आरोप लगा रही है। अगर हुआ भी तो क्या कुछ बड़ा है? कोई भी मरा या घायल नहीं हुआ। उन्होंने दावा किया कि तृणमूल कांग्रेस भारी बहुमत के साथ आसनसोल नगर निगम पर फिर से कब्जा कर लेगी। कांग्रेस के जिला अध्यक्ष देवेश चक्रवर्ती ने कहा कि तृणमूल कांग्रेस ने बालू और कोयला माफियाओं से मतदान कराया है। कांग्रेस की ओर से कुल 62 बूथों पर दोबारा चुनाव कराने के लिए आसनसोल के MRO से लिखित अनुरोध किया गया है। वंश गोपाल चौधरी ने कहा, आसनसोल नगर निगम इलाके में दिन भर जो कुछ हुआ है वह सबने देखा है। केवल राज्य की सत्ताधारी पार्टी ने इसे नहीं देखा। हमने 281 बूथों पर दोबारा चुनाव कराने के लिए आसनसोल के नगर निगम रिटर्निंग ऑफिसर को आवेदन दिया है। बीजेपी जिलाध्यक्ष दिलीप दे ने कहा कि ममता बनर्जी के राज्य चुनाव आयोग का दोबारा चुनाव से क्या होगा, हम यही नहीं मांग रहे हैं। मैंने पूरे दिन बहुत शिकायत की, क्या हुआ? तृणमूल कांग्रेस के राज में पुलिस प्रशासन और आयोग नाम की जैसी कोई चीज नहीं थी। हमने जहां भी विरोध किया है हम उसके रिजल्ट का इंतजार कर रहे हैं। कुछ हुआ था, कुछ एक घटना घटी थी, उसके हमारे डीसी साहब ने एक्शन लिया था करके 5-6 लोग अरेस्ट किया है। सर बोल रहे कि घायल हुए पुलिसकर्मी भी कुछ? हाँ, 2 पुलिसकर्मी घायल हुए। तोड़फोड़ भी हुई? हाँ, तोड़फोड़ भी हुई। सर बोल रहे हैं कि रैगिंग भी हो रही थी, बोल रहे हैं यहाँ पे? वो भी चेक करना पड़ेगा। और क्या हुआ था लॉ एंड ऑर्डर तो पता है हमें, बाकी चेक करना, इंक्वायरी करेंगे हम लोग क्या हो रहा है, क्या हो रहा है। सर अभी तक गिरफ्तारी किसने की? या इस घटना के लिए 6 लोग अरेस्ट हुए हैं। और किसी जगह पे बड़ी कई बहुत सारे लोग अरेस्ट हुए, काफी लोग अरेस्ट हुए, पूरे कमिश्नरेट में काफी लोग अरेस्ट हुए। Thank you.
এরকম কই ব্যাপার নেই যাকে ঘোরার জন্য পারমিশনের দরকার আছে। আমি এখন ঘুরতে যাবেন, চার চাকা গাড়ি লেগে যাবেন, তো আমার গাড়ি পারমিশন দরকার আছে। আমি তো ক্যান্ডিডেট নেই। আগের বিজেপি পক্ষ থেকে যাকে পারমিশন দিয়েছে তো যাকে ঘোরার দরকার ছিল। আগের বিজেপি পার্টি পক্ষ থেকে আগে পারমিশন পাইছেন, পার্টি পারমিশন বলছে না, পার্টিতে বিজেপি পার্টি পক্ষ থেকে অ্যাডমিনিস্ট্রেশনে জানিয়েছেন আমার পার্টি বিধায়ক নেই তো আমার পার্টি পক্ষ থেকে 106 ওয়ার্ডে সার্ভে করার জন্য নেই তো রাউন্ড করার জন্য আমার পার্টিকে একটু পাস দেওয়ার জন্য, এরকম তো হয়নি। তো ও তো ঘুরতে যাবেন, সঙ্গে আপনাকে 5-6 সেন্ট্রাল ফোর্স লেগে যাবেন, বিভিন্ন বুথে যাবেন, তো আপনাকে তো অবজেকশন দেবেই। আমি এখন 4 ফোর্স লেগে একটা বুথে ঢুকবেন, আমাকে ঢুকতে দেবে? আপনি বলুন না। পশ্চিম বেঙ্গল সরকারের ফোর্স লেগে যাবেন তবে ঢুকতে দেবে? ইলেকশন কমিশনের একটা নিয়ম আছে, ও নিয়মকে ইলেকশন কমিশন ফলো করছেন, এই জন্য যাকে বলেছে আপনারা আপনার যে বিধানসভা আছে, যার যে বিধানসভা আছে ও বিধানসভাতে ঘোরার দরকার ছিল। আদার বিধানসভাতে যাবে তো আপনাকে চেস করবে, আদার বিধানসভাতে নয় তিনি নিজের বিধানসভাতে নেই, আদার বিধানসভাতে বি ঘুরেছে, ঘোরার জন্য পারমিশন দরকার আছে। আপনাকে কে বলেছেন 5 ফোর্স লেগে ঘোরা? আপনি একা ঘুরুন না, একা ঘুরুন। জিটি আপনি বলবেন, আগে জিজ্ঞেস করেছে তো বলবেন, আমি জিটি রোড থেকে যাচ্ছিল রাস্তাঘাটে আমাকে পুলিশ ডিস্টার্ব করছে, বলতে পারেন আমি তো বহু জায়গা ঘুরেছে। আমি কি বুথে গিয়েছেন না বুথে পাশে যাকে গাড়ি দাঁড়িয়েছেন, রোডে উপরে যাচ্ছে? আপনাকে তো রোডে উপর যাওয়ার দরকার ছিল। আপনি বুথে সামনে নামবেন, 5 সেন্ট্রাল ফোর্স, 6 সেন্ট্রাল ফোর্স লেখে স্টেন গান লেখে আপনি বুথে মুতে ঢুকবেন, তো আপনাকে তো বাধা সৃষ্টি হবেই, প্রশাসনের পক্ষ থেকে বাধার সৃষ্টি হবে। পুলিশ যে কর্পোরেশন ইলেকশন হয়েছিল ও সময় কভার করেছেন, 2000 আপনারা 4 কভার করেছেন, তো আপনারা বলুন না কোন ইলেকশনে একটু ঝামেলা ঝঞ্ঝাট হয় না, কোন ইলেকশনে হয়নি? এই কি তৃণমূল কংগ্রেস ক্ষমতাতে আসেছে বলে ঝামেলা ঝঞ্ঝাট আপনারা দেখছেন? বামফ্রন্টের সময় 34 প্রত্যেক ইলেকশনে আপনার ঝামেলা ঝঞ্ঝাট হয় না? আপনাকে সবাইকে বুঝতে হবে, ডেমোক্রেসিতে সবাইকে বলার অধিকার আছে। আপনারা বলছেন আমরা বলছেন, একটু ইলেকশন হবে তো ছোটো মোটো ঘটনা তো হবেই, সবাই জিতার জন্য মাঠে দাঁড়িয়ে আছে তো সবাই চেষ্টা করবে জিতার জন্য, উত্তেজিত তো হবেই, ঝগড়া ঝঞ্ঝাট হবেই, তো ছোটো মোটো ঘটনা তো আপনাকে থাকবেন। ইলেকশনে এই ছোটো মোটো ঘটনা ছেড়ে কই বড় ঘটনা তো আসানসোলের মধ্যে তো হয়নি। দিনভর আজকে সত্ত্বেও অগ্নিমিত্রা পাল পুলিশকে চ্যালেঞ্জ করে আবার অন্য জায়গায় ঘুরেছেন, কি ঘুরেছে? শুনুন, এই তো যাকে বুঝার দরকার ও বুঝতে পারছে না, ও প্রথমবার কর্পোরেশন ইলেকশন দেখছে, ও পয়লেবার ফেস করেছিল বিধানসভা ইলেকশন, জিতে আসেছে ঠিক আছে, আমার পরে তো আপনাকে একটু গ্রাম পঞ্চায়েত ইলেকশন দেখার দরকার ছিল, ওবি তো দেখি নেই। আর এখন এখন ও কাউন্সিলর ইলেকশন দেখছেন, কর্পোরেশন ইলেকশন দেখছেন, এই জন্য অত নিয়ম ও জানে না, এই জন্য হয়েছে। অভিযোগ সেন্ট্রাল ফোর্সের উপর, তুমি বুথে মুতে ঢুকতে কে বলেছে? আগের পশ্চিম বেঙ্গল সরকারে কাউর সিকিউরিটি থাকে যে ভোট দিতে যাবেন তো ও নিজে যাবেন বুথে, যার সিকিউরিটি বাইরে থাকবেন, তো সেন্ট্রাল ফোর্সকে কে অধিকার দিয়েছে যার সঙ্গে বুথে ঢুকার জন্য? তো অবজেকশন দেবে না? সারা দিন ধরে যেভাবে আসানসোলের গণতন্ত্র ভুলণ্ডিত হলো, যেভাবে গণতন্ত্রকে হত্যা করা হলো, এটা ভীষণভাবে লজ্জাজনক, নক্কারজনক। প্রায় সমস্ত জায়গায় অধিকাংশ বুথ পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে ভোট লুট করিয়েছে। এইরকম হবে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা এর আগে আমরা গেছিলাম এখানে, পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম এবং তাদের কথায় আমাদের মনে ভরসা জেগেছিল যে সুষ্ঠুভাবে ভোটটা হবে,
কিন্তু কাল থেকে যেটা শুরু হয় কালকে বিকেলের পর থেকে যেভাবে বাইরে থেকে লোক ঢুকতে শুরু করে এবং আমরা সেভারেল টাইম আমরা প্রশাসনকে আমরা জানাই অবজারভারদের জানাই যে আগামী দিন কিন্তু রক্তপাত হবেই আসানসোলে যে বাইরের লোকেরা আসছে এখানে এরা কিন্তু সুষ্ঠুভাবে ভোটটা করতে দেবে না এর জন্য আমরা বারবার আশঙ্কা প্রকাশ করেছিলাম আমরা এবং আমরা যে আশঙ্কা করেছিলাম সেটাই সত্যি প্রমাণিত হয়েছে আপনি দেখুন জামুড়িয়াতে মুড়ি মুড়কির মতন বোম পড়েছে কুলটিতে বোম পড়েছে আমার 21 নম্বরে গুলি চলল ঠিক আছে আমার এখানে ক্যান্ডিডেট কিডন্যাপ হয়ে যাচ্ছে আমার 42 নম্বরের ক্যান্ডিডেট তার ছেলে শুদ্ধ কিডন্যাপ করে নিয়ে চলে গেল আমার 54 নম্বরের ইলেকশন এজেন্ট কিডন্যাপ হয়ে যাচ্ছে আমাদের কার্যকর্তারা তাদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে ক্যান্ডিডেটের মাথা ফেটে যাচ্ছে 15 নম্বরের আদর্শ শর্মার মাথা ফেটে যাচ্ছে এইরকম কত মানুষের মাথা ফাটলো এখনও পর্যন্ত একের পর এক খবর আসছে এখনও পর্যন্ত সঠিকভাবে আমরা এখনও কাউন্টিং করে উঠতে পারিনি আশা করছি রাতের মধ্যে আমরা গিয়ে করতে পারবো এখনই মহিশিলা থেকে খবর এলো আমাদের একজন ইলেকশন এজেন্ট কার্য আমাদের যে প্রার্থীর ইলেকশন এজেন্ট ওখানে যে তাপস দাসের ইলেকশন এজেন্ট মহিলা তার বাড়িতে হামলা হয়েছে তাকে মারতে মারতে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তাকে মারধর করেছে এবং সে হসপিটালাইজড হয়েছে এবং সবচেয়ে অবাক জিনিস হলো আমি আজ ভোট দিতে গেছিলাম আমি আমার বুথে দেখলাম সেখানে দুর্গাপুরের থেকে মানুষরা এসে সেখানে ভোট দিচ্ছে এবং আমাকে সেখানে ভোট দিতে দেওয়া হলো না আমাকে প্রশাসন বলল যে আপনি এখন যান এখানে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে আপনি যান আমরা 5টার আগে আপনাকে এনে ভোটটা দেওয়া করাবো আমার ভোট আজ দিতে পারলাম না খুব দুঃখ লাগছে আমাদের আসানসোল এই আসানসোল যেই আসানসোলকে আমরা প্রাণের চেয়ে ভালোবাসি আজকে এইভাবে এখানে গণতন্ত্রকে হত্যা করা হলো মানে খুব লজ্জা লাগছে খুব লজ্জাজনক ন্যক্কারজনক।